Glorious spring morning walk, 20th of May 2023, Saturday morning. This is the beautiful public footpath. এটা হলো আমার অন্যতম একটা প্রধান প্রিয় জায়গা হাঁটার লাগি। সুঘ্রাণ ছড়াচ্ছে ফুল, বনফুল। আমি প্রায় আই মনের মতো একটা হাঁটার জায়গা। এটার ডান পাশে টাইন রিভার আছে, আর এটা সোজা টাউন সেন্টারে আসে এসেছি। সুন্দর এই প্রভাতে মৃদুমন্দ বাতাস বহে যাচ্ছে। কেউ বা ফুলের সুঘ্রাণ নিচ্ছে, আবার কেউ বা দৌড়াচ্ছে, আবার কেউ বা সাইকেল চালাচ্ছে, কেউ হাঁটছে, কেউ ধ্যান করতেছে, আবার কেউ বা হিলিং করতেছে। আলোয় ভরা প্রভাত, লতা পাতা গুল্মে ভরা পাবলিক ফুটপাথ। একটি পাখি উড়ে গেল চোখের সামনে দিয়ে। প্রকৃতির ভিতর দিয়ে আলো ভরা প্রভাতে হাঁটলে মনে এক ধরনের প্রশান্তি এনে দেয়। আকাশে একখণ্ড মেঘ, প্রজাপতিরা ফুল থেকে ফুলে উড়ে বেড়াচ্ছে, বিহঙ্গরা গাছের ডালে বসে গান গাইছে। বসন্তের মাঝামাঝি, আর 3-4 সপ্তাহ পরেই বসন্ত ঋতু শেষ হয়ে যাবে, আসবে সামার সিজন। তো বসন্তের মাঝামাঝিতে প্রকৃতিকে একবারে প্রকৃতি তার প্রকৃত রূপে সাজে, ফুলে ফলে সব দিক দিয়ে। চারিদিকে ঘাস বনে নবযৌবন, বৃক্ষের ডালে ডালে নব নব পত্র পল্লবের নবযৌবন, বিহঙ্গের গান ইত্যাদি দেখা যায়। বিরাট বড় একটা শিপ পোর্ট অফ টাইনে দাঁড়িয়ে আছে। হাঁটলে শুধু ক্যালোরি বার্ন হয় না, মনের যন্ত্রণাও বার্নিং হয়ে যায়, এবং প্রকৃতির সঙ্গে ডিপ কমিউনিকেশন করা যায়। ঘুঘু পাখি ডানা ঝাপটাচ্ছে, এক মায়াময় জগৎ। হাজারো রকমের কীট পতঙ্গ বাতাসে উড়ে বেড়াচ্ছে, আর্তপোড়া পর্বের প্রাণীরা। হেডিং টু সাউথ শিল টাউন সেন্টার নাও। রৌদ্র ছায়ার খেলা চলছে এখানে।
এক ধরনের বনফুল ফুটেছে। মেঘমুক্ত নীলাকাশ, সাউথ শিলস টাউন সেন্টারের পাশেই হাঁটার একটা খুব সুন্দর জায়গা। এদিক দিয়ে নদীর পাড়ে যাওয়া যায়। সাউথ শিলস বাসীকে বলবো, ঘরের বাইর হন, প্রকৃতির সঙ্গে মিশুন, জীবনকে প্রাচুর্যমণ্ডিত করুন। এটা আমার একটা প্রিয় হাঁটার জায়গা। রাস্তার দুদিকে গাছগাছালি, সবুজ তৃণলতা, অনেক ধরনের, যা মনটাকে কেড়ে নেয়। প্রজাপতির উড়াউড়ি, বিহঙ্গের গান শোনার জন্য, রৌদ্র স্নান করার জন্য, প্রকৃতির সঙ্গে হিলিং করার জন্য বসন্তের স্নিগ্ধ এই প্রভাতে ঘরের বাইর হলাম। 1 ঘন্টা যাবৎ হাঁটছি। কত ধরনের লতা পাতা, ঘাস, মায়াময় ঘাস। রৌদ্র গাছের ছায়ায় প্রতিফলিত হচ্ছে। এক ধরনের বনফুল, খুব সুঘ্রাণযুক্ত। দেড় 2 ঘন্টার জন্য হাঁটতে বের হলাম। কাজে যেতে হবে দুপুরের দিকে, তবুও মন ছেড়ে যেতে চাইছে না এই সবুজ প্রকৃতি রাজ্য থেকে। তারপরেও আমাকে যেতে হবে। ছুটির দিন উপলক্ষে, উইকেন্ড উপলক্ষে অনেক মানুষ ঘরের বাইর হয়েছে। তারা শপিং করতেছে, টাউন সেন্টারে খাবার খাচ্ছে, গরম কফি খাচ্ছে, শিশুরা খেলা করছে। প্রকৃতির সৌন্দর্যকে বর্ণনা করার আমার কোনো সাধ্য নাই। এই পাবলিক ফুটপাথ দিয়ে আসলে কেউ হাঁটে না, তাই পাবলিক ফুটপাথটার রাস্তাটা মৃত পাতাতে ভরে গেছে। পাতার উপরে সুনীল আকাশ, কোটি কোটি গ্রহ নক্ষত্র অবস্থান। I'm heading to town center now. The Royal British Legion Club. এটা সাউথ শিলস টাউন সেন্টারের বাকলিন। এটা হলো কাফেরস। বসন্তের স্নিগ্ধ প্রভাতে অনেকে চা নাস্তা করতেছে।
স্নিগ্ধ এই সকালে সাউথ শিল্ড টাউন সেন্টার কে যেন স্নিগ্ধ প্রভাতে আর দোলা ভাই বুঝছেন নি এনে আর দোলা ভাই ভালো আছেন নি দোলা ভাই? আপনাকে very popular Friday shop. People are enjoying lovely morning weather. স্নিগ্ধ প্রভাতে বৃক্ষের নিচে বসে অনেকে নাস্তা করতেছে। আটলে 10 বছর হায়াত বাড়ি যায়। ওই যে আপনি 18 রেগুলার কিন্তু ভাই সাহেব পুরা ফিট লাগে, পুরা ফিট লাগে। আমার ভাই সাহেব এক্স আর্মি, জি জি ভাই সাহেব এক্স আর্মি, ভাই সাহেব আমার এক্স আর্মি আসলা আজ ইউরোপের মাটিত 31 বছর নিয়ে যাম ফিট রিটায়ার্ড মানুষ পুরা ফিট 40 বছর নিয়ে যাম। ভাই সাহেব বালা স্বাস্থ্য এটা আল্লাহর নিয়ামত বুঝছেন না, এটা আপনি একটু ট্রাই করতে হইব, আটা বটা করতে হইব। দিও নাই নেই আমরা ওয়ে কাটে না হোলা কাটিলে না মারিলে খেলা না বা হইতা আমরা মনে মুসলমানে করা ঠিক না। সাউথ শিল্ড টাউন সেন্টার আইস তো পাক্কা বিজি বা সাউথ শিল্ড টাউন সেন্টার মার্কেট প্লেস বিজি নিয়ে নিয়েছে। ভাই সব করুন বানা নিবা ও আমি তো এমনি বলছি আমার শেষ, আমি 10:30টায় বাড়িছি। আসসালামু আলাইকুম।